না বুঝলাম। আর ছেলে চ্যালেঞ্জ নিয়ে হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ, হাড্ডাহাড্ডি লড়াই, খাওয়ার লড়াই, বুঝলে, অন্য কিছু না। মা আর ছেলে খাওয়ার লড়াই নিয়ে চলে আসছি, তাই তো? কে জিতবে কে হারবে আজকে চ্যালেঞ্জে, তাই দেখা যাক। দেখা যাক তো আছে কি, চলো দেখাই। দাঁড়াও, চুলটাও ঠিক করিনি। আছে হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর বাবনের জন্য আছে বাঁধাকপি ঘন্ট আলাদা করে তোলা, আর মাছ ভাজা। ও যেহেতু ঝোলে মাছ খাবে না, তার জন্য মাছ ভাজা। তো শুরু করা যাক, চলো। আর এখানে আগে আমি শুরু করব। দেখো, দেখছো, ওই দেখো, জাস্ট লেজাটা দেখো। তুই আগে কেন শুরু করবি? চলো শুরু করা যাক। স্টার্ট। বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে, আর মটরশুঁটি দিয়ে কি রে, আমি তো বাঁধাকপি নিয়ে নিই রে। এগুলা কি বড়ি? আজকের বাঁধাকপিটা অত জুত হয়নি, রান্না করেও আমি জুত করতে পারিনি, জানো। রান্না করতে ফোনে কথা বলবো সবাই। কখন দিতে? হ্যাঁ, তুই একটা বার্তা দিলে না, ওই জন্য। হ্যাঁ, মাছটা নিয়ে সরা, তাহলে আমি এখানে কাটা ফেলবো। মাছের পুরো গন্ধ। এখানে রাখ না, মাছ দিয়েই তো, মানেই তো মাছের মাথা দিয়ে বানানো, তো মানে মাছ টাক উঠে রাখো, মাছের গন্ধ ভালো লাগে না। বাবন তো তার মানে হারিয়ে যাবে। তুমি আর তুমি মাছ দিয়ে খাচ্ছ, আর তুই? না হবে না। আচ্ছা দেখা যাক কে কত তাড়াতাড়ি, তাই না? না, কিছু তো পাবো না জিতলেও। সেটা বলো কি পাবো? 500 টাকা। ঠিক আছে তুমি জিতো, আমি পাবো না জন্ম। আরে 500 টাকা আছে। সেটাই। আবার বাঁধাকপি দিয়ে খাই, তাহলে আমি জিতে যাবো। মাছের ঝোল এখন একটু ঠিক লাগছে বাঁধাকপিটা। ইচ্ছা করলে তার মানে খাস না, বাঁধাকপি ট্রাট আনিস না? বুঝলাম। এটুকু খাইতে খাইতে পেট ভরে গেল। অনেকগুলো ভাত দিত, নিজে কম ভাত নিল। পেট ভরে গেল। জিতলে 500 টাকা দিবা তো? তুমি কোন পিস খাবে, যে লেজা? তাও আবার আমি লেজা? তাহলে আমি দেবো। তাই দেখা যাক। তো এখন রাত বাড়লো না? হ্যাঁ, একা কামানে রাত বাড়লো না? কমলো ভালো। এত খিদা পাইছে নিজের মুখটাও দেখিনি।
ভাত নিবি না চ্যালেঞ্জের জন্য? না তুমি এটা চাপাইতে থাকো। অনেকজন মাছ দিয়ে আসল তাড়াহুড়ো করে চ্যালেঞ্জ করে, তো খায় কি করে? ওই যে আমি যেমন করে খাচ্ছি। দাও তাতি দাও বলে কি? দাঁড়া না বলে কি তাতি দাও, বাটি রাখতে পারো না, দাও দাও দাও। দাঁড়া না, হয়ে যাচ্ছে তো। আমি নিয়ে নিবো না তা দাও, এগুলো চিটিং, আমি খাবো না। এই দেখো আমি নিব কত বড় লেজা বাবন, আগে আমাকে দাও, সামনের থেকে দিলে ভালো। আগে আমাকে দাও। তুমি কেমন নিচ্ছ? আগে একটু মাছ ধরতে জল জল বেরোচ্ছে। তো বলছি তখনই ভাজতাম একটু কড়া করে ভাজতাম। আমি তো জিজ্ঞেস করিনি তারপরে। ঝোল দিয়ে দেবো একটু জল জল। এই সাইডটা একটু কড়া কড়া আছে। তা মানুষ একটু কড়া বললি না যখন বানাচ্ছিলাম তখন সামনে ছিল। তারপরে তো বলছিলাম, তারপরে ভাজতে মানে বড়ি দিবা না আমাকে। তখন বলবো যখন তুমি তুই কেমন নামায় নিচ্ছ? ফেলছিস। আমাকে দাও। হয়ে গেছে যখন নামায় ফেলছি তখন বলছিস। কেমন cheating তুই করছো? কেমন মানুষ রে? তখন চিটিং করো। আমার মনে নেই যে মাছ ভাজা রাখা যাবে না। এটা হচ্ছে কড়া কড়া করে ভাজছো। তুই তো দেখছিস হিসাবে। এটার মধ্যে দুটো ঝোল দিয়ে দাও। এদিকে আন। এটা দিয়ে দিবি, ঝোল এখান থেকে দিব। মাছটার উপরে ঝোল দিয়ে এখান দাও। থেকে মাছ ওখানে নেই, দিতে হবে। এটা নেই, এটা কাটা কম আছে, এটা নে। আরে না, ওইটা নিবো না আমি। তাহলে এটা নে। আমি একটা ভালো পিস দেখে পাচ্ছি না। না এটা নে, এটা আরে নে। আমার কিছু লাগবে না, শুধু এটার উপরে ঝোল দিয়ে দাও। আরে ওইটা ঝোলে দিলে ঝোল সুন্দরই হয়ে যাবে। এখানে কেন দিচ্ছে? এটার মধ্যে দাও। ও সামনে আন। উল্টা উল্টা উল্টা। এটা একটু ফুটা করে নি। হ্যাঁ দাও দাও। এরপরে যখন মাছ খাবি তখন হচ্ছে আমাকে জিজ্ঞেস করো, তুমি তো আমাকে তুই আমাকে জিজ্ঞেস করবি, বলবি হচ্ছে যে আমি ঝোলে মাছ আমি খাবো। দিতে যাবো ওকে, তুমি আরো বক বক করতে হবে। পুরো একদম একটাও ভাত যেন না থাকে ওখানে। না ঝোল নিবি আর না এই দেখো ওই যে ভাত করছে উঠা। কোথায় ভাত দেখছো তুমি? না এটা আমার ভাত না, এটা তোমার ভাত। লেজাটা দেখো, জাস্ট লেজাটা দেখছো? ঝোলটা সেই হচ্ছে খেয়েছে। এত তাড়াতাড়ি খেলে হবে না বাবন। আমার ব্যাপার। খাওয়াটা হচ্ছে সত্যি ঝোলটা বাবা বললো ঝোলটা ফুলকপিটা শক্ত শক্ত করে আর ভাজও নেই। দেখ না, কত ভাজলাম ভাজও করতে রাখছো। ঝোলটাও সেই হচ্ছে রে। দেখো দেখছো? হ্যাঁ মাছ মাছ একটা ফুলকপি দাও না, হাতি দাও। জল দে।
তেল খাবি? তুই তো মাছের তেল খেস, খাবি? মোটা হবি, খা। আর মাঝখানে কাঁটাটা আমাকে দিস। কাঁচা মাছ খেলে প্রোটিন হয়। খা। আমারই ভালো তোমার কাঁটা খেতে। এই কাঁটাটা এরকম কেন ভাঙা? ওই কাঁটাটা আমার ফেভারিট কাঁটা। এটা কোন মাছ গো? মাছের নাম কি? কাতল মাছ। আর যে মাছগুলো আমরা খাই ওটা মাছের নাম কি? এগুলোও তো আমরা খাই। এটা না, রুই মাছ, ওইটা না, একটা থাকে না পাবদা মাছ, 4 কোনা পিস। ওটা এগুলো এটা কোন মাছ? রুই কাতল। এটা কাতল। খাওয়ার মধ্যে চ্যালেঞ্জ হলে হয়, তাই না বাবন? হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ করতেছে। তারপরে আমি আবার বড় বইলা আমি নিছিলে জানি কেন নিছো? কে নিতে বলছে? আমি বড় ছোট কিছু মাখামাখি করতে। ছোট। চল খাবি? খাবি? না, তোমারটা আমি কেন খাবো? মানে চ্যালেঞ্জ মধ্যে নিকো ওগুলো চিটিং। নিজে তেল খাবে না তেমনি মোটা। তো এই মাছটা আমি যদি তোমাকে দিয়ে দিই? না না, ওগুলা কি আমি তো মাছ দিছি নাকি? মাছের একটা পিস। তেল হচ্ছে মাছের কোন অংশ? স্কিন। কি করতে থাক? তেল কোন অংশ? শেষ। জিতেছি। এত ভিডিও বলে না, পুরো পরিষ্কার, পুরো একদম। ওখানে দেখো কতগুলো মাছ, একটাও যেন মাছের ওই যে লেজের মধ্যে পুরো পড়ে যাচ্ছে মাছ। তুমি জিতে গেছো। অনেকগুলো মাছ। নিজেরটা দেখ। হয়ে গেছে? কাঁটাগুলো এখানে সব ফেলতে হবে। এই কাঁটা যাচ্ছে না। মাস্টার জিতে আছি। 10 টাকা দাও।
প্র্যাঙ্ক করলাম তোমার আমিও মাছ জানি। খাওয়ার জন্য। আমিও জানি। ও মাছ খাবে না তাই জন্য ওর সাথে প্র্যাঙ্ক করলাম। দেখো থালাটা পরিষ্কার টুকটুকা। মাথা খারাপ। হ্যাঁ এগুলা মাছ দিলে বোঝা যাবে। হ্যাঁ একদিন কে এরকম মাছ দিবি। তা তোমার দোষ তুমি কেন নিচ্ছ? আমি কি বলছি না কেটে নিবা না? আজকে তো একটাই ছিল। টাটা। দেখো বাই বাই। হ্যাঁ শেষ করে দিবি। থালাটা একদম মানে পুরো একটা ভাতের টুকরা। তোমার থালা আর আমার থালাটা দেখো। দাঁড়া দেখি তোমার ধরো। আমি লাস্টে ফুলকপি দিলাম তাও তুমি হারলা। আমি তোমাদের বেশি ভাত দিচ্ছি তাও তুমি হারলা। তুমি বাঁধাকপিতে অল্প ভাত খাচ্ছো তাও তুমি হারলা। কি যে করতে যাচ্ছি। ওই যে বিড়ালগুলা থাকে ওই মতন খাচ্ছ হাতে। সব কাটাটা উঠে ফেলতে হবে। আর ওই ওখানে কাটা পড়ে আছে থালের ওখানে যে নিচে। এত টেস্ট লাগলো। এই যে একটা বাবন আমার এখানে বসলে ভালো হতো না রে। না একটু ঠিক আছে। তো চলো টাটা। দেখো আমার থাল পরিষ্কার। দেখো টাটা চলো। আজকে চ্যালেঞ্জে আমি হেরে গেলাম, বাট এটা চ্যালেঞ্জ ছিল না, এটা প্র্যাঙ্ক ছিল। বাবন আমিও 50 প্র্যাঙ্ক টাকা করছি নিয়ে কারণ নিবো। বাবন আজ খাবে না তার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের খাওয়ার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। কেমন?